गुड मर्निंग बंधुरा मिष्टु डेली ब्लॉग्स से सबाई के स्वागत जानिए आमी एखन थेके ब्लॉगटी स्टार्ट करछि। देखो सकाले हच्छे खूब बिस्टी हच्छे तो बिस्टी सेई परिमाणे बिस्टी हच्छे आर एकटाई गरु आसछे आजके ता गरुगुलो ना माठे घास खेते खेते घरेर उपर घरे जे भांगा घरटा माने जे घरटा आमादेर एखनो तैरी हयनि सेई घरटार मध्ये अनेक गाछगाछड़ा बना हो गाने गाचगलो इसे खेल ना ये सामने जबा गाचटा देखते ये जबा गाचटा एकदम नारिया माथा कर दिए वो गाचट खेल दिए चले गए तो शाशुड़ीमा एन हम गुरुगुलो के ताड़ाते गए देखो ये गाचटा कत बड़ो गाचगल से बिष्टिर जल पे ना पा झलमिलिए उठे तो चलो रान्नाघर जा रान्नाबाड़ी तो हो गए खावर टाइम एन जेहतु से तो हे गरम गरम बड़ा भेजे नहीं चालकुमड़ोर बड़ा तो चलो चालकुमड़ोर बड़ा भेजे नहीं तरह देखा हमें की रान्ना करो चा चालकुमड़ोर बड़ाटार मध्य कि दी सदा एकटू दिए मयदा और दिए हे सूजी और कलो जीरा लंग लवण हलुद और एकटू गरम तेल ये हे फेटे नहीं तो बड़ाटाओ खूब क्रिसपी है और मुचमुचे है खूब भलोई है ये हे जदि एरक पतार बड़ा धरो तरपर चालकुमड़ो किंबा कूमड़ो लाओ ये बड़ा खाई तेल ये बैटर बनाई हमें बेसन टेसन दीना तो यह बड़ो खेते भलोबाशे तरह एक रकम कर देवा है चाल गुड़ीटा दीना चाल गुड़ोटा दी पर बसि खटखट कर चाल गुड़ोटा दीना तो चलो बड़ोटा भेजे टेजे नहीं तर तुम्हारे देखा कि रान्ना कर तो देखो कि रान्ना कचु बाटा और हे कल के किछुटा डाल छिलो डाल शुकनो और हे डाल माछेर झोल बाड़ी थेके कई माछ पावा हयेछे जे सेई कई माछेर झोल ए दिए आज के लांच मेनू और ये गरम गरम बड़ा भाजा हच्छे तो खावाटा आज के बेश जमेई जाबे। गुड आफ्टरनून फ्रेंड्स सब काजबाजी हये गेछे चांदानो हये गेछे एखन हच्छे खेते खावा दावा करब तो बड़ा तो भेजे नहीं देखते ही बोले की रान्ना कर देखिए दिल तो चलो खावा दावा सर तरह आसि बाड़ी तो एख आसब और जो ना करी तेल हमसे विसबो तुम्हारे संगे थक। हेलो बंधुरा गुड इवनिंग एखन बजे साढ़े छटा सन्ध्या हो गए शाशुड़ीमा सन्ध्या देवे घर अवस्था देखो घर जामा कपड़ मेले रेखे बिस्टी हतो घर शुकोते लगे घरे जामा कपड़ आछे तो एखन बनाते जाब हे चीड़ेर पोलाओ आ चा चा खाबा हाँ चा खाबा नाकि आर चा आ चीड़ेर पोलाओ तहले चलो रान्नाघरे आमार साथे। तो चीड़ेर पोलाओटार करा हलो ना करेछि हच्छे जे दिनेर बेला जे ब्याटारटा छिलो बड़ा करेछिलाम सेई ब्याटार दिए और चाल कूमड़ो एकटु काटा छिलो ता नष्ट हबे तो एखोनी करे फेललाम राते बेला जेहेतु ओई चीड़ेर पोलाओ खावार प्लान करेछि तो ओई जे बड़ार ब्याटारटा दिए और एकटु लंका हच्छे मोटा मोटा लंका एनेछि ओई दिए आजके सन्ध्या टिफिनटा आमरा सेरे निएछि। बंधुरा चाटा तो खेये आसलाम एखोनी तो एखन हच्छे छेलेके पड़ते बसाच्छि माने पड़ते बसछे आर हच्छे मुखेर सामने एकदम बोइटा निये आसला केन देखाला अच्छा पड़े शोना ताली बुझबे तो जाइ होक चलो घरे जे रशिगुलो देखते पाच्छो जे रशिगुलो टांगियेछि जे एगुलो हच्छे उल दिये टांगियेछि रशिटा एखन खुजते हबे रशिटा खुजे तारपर एगुलो लागाबो चीड़ेर पोलाओ खावार कथा छिलो किन्तु चीड़ेर पोलाओ खाइनि खेयेछि हच्छे मुड़ी आचाना चूर देखलेई आर दिनेर बेला करेछिलाम हच्छे चालकुमड़ोर बड़ा आर लंकार बड़ा ए दिए माने एखन हच्छे चानाचूर मुड़ी मुड़ी माखा जाके बोले मुड़ी माखा और लंकार बड़ा करेछिलाम लंकागुलो बेश झाल छिलो आचारी लंका मोटा मोटा तो एखन हच्छे ছেলেকে পড়াবো বললাম তো রাতে হচ্ছে চিড়ের পোলাওটা রাতেই খাওয়া হবে তো চলো আগে এখন হচ্ছে ঘরের ওই এই যে আমার থাকটা আছে যেখানে সব সময় জামা কাপড় রাখি সেই জায়গাটা একটু গুছিয়ে নি আর ছেলে এখানে পড়তে থাকুক আমি আমার গোছানোটা কমপ্লিট করি আর ছেলে এদিকে পড়তে থাকুক চলো।
তো দেখো এই পাশে আছে হচ্ছে সব নাইটিগুলো, নিচে আরও নাইটি বাইরে আছে মেলা, আর এখানে আছে নাইটিগুলো, আর এখানে সায়া, তিনটে সায়া, আর এখানে আছে সব চাদরগুলো, বিছানার চাদর। আর তারই নিচে রেখেছি হচ্ছে বালিশের কাভার, বালিশের কাভার রেখেছি, তাওয়াল রেখেছি, তারপরে বিছ সোফার চাদর রেখেছি, পর্দা রেখেছি, তো এগুলো রেখেছি। আরেকটা কাজ করবো যেটা আর ওর বাহ এখানে রেখেছি আমার বরের সব হচ্ছে গেঞ্জিগুলো, তো এই গেঞ্জি এখানে আছে। আর এই জায়গায় একটা টেবিল ক্লথ বাঁধবো, খুব নোংরা হয়ে যায় টেবিল ক্লথটা পেতে দিই, তাহলে নোংরাটা এটার মধ্যেই পড়বে। এইটা বেড সাইড টেবিলটা আমার, আমার বেডের পাশে যেহেতু রাখার জায়গা নেই এই জন্য এটা এখানে রেখেছি। আগেই তোমাদের দেখিয়েছিলাম হোম টুর, এটা পেতেছি, এটা আমি করেছি হাতের কাজটা, আমার বিয়ে হয়ে আসার পরে এটা হাতের কাজ এখানে এসে করেছিলাম। এটা হচ্ছে কাশ্মীরি ফুড, তোমরা অনেকেই জানো, তো এটা এখানে পাতলাম। আর এর উপরেই রাখবো হচ্ছে এইটা পেন দানিটা, ঝুলুক না সামনের দিকে ঝুলবেই তো, পরে এটা এরকমই থাকবে। এখানে একটা ফ্লাওয়ার ভাস রাখলেও খুব ভালো লাগতো, ফ্লাওয়ার ভাস রাখার মতন এখানে অবস্থাতে নেই, না হলে খুবই সুন্দর লাগতো এটার উপরে একটা ফ্লাওয়ার ভাস রাখলে। এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আরও দুটো জিনিস তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এখানে আমার হাতের কাজ বলতে কিছুই নেই, আমার বাপের বাড়িতে আছে, ওখানে যদি থাকে, মা যত্ন করেই রেখেছে, যদি থাকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই দেখো এই গ্রাফ, এটা অর্ধেক করেছে, আগে মানে খুব ইন্টারেস্ট ছিল, তারপরে একটু মানে আর কি অমনোযোগের কারণে টোটাল কমপ্লিট হয়নি, কিন্তু এটা কমপ্লিট করেছে। একজন একটা দেখেছিলাম, দেখেই আমার কাউকে দেখলেই আমার করার ইন্টারেস্ট বেড়ে যায়, তো দেখেছিলাম এই সুতোটা সঙ্গে সঙ্গে গিয়ে নিয়ে আসলাম। আর এগুলো কালো ফুল দিয়ে ভরেছি, এটা হচ্ছে সুতো মাল্টি কালারের, এটা অনেক কষ্ট করে খোঁজা হয়েছিল সুতো, এটা অনেক কষ্ট করে খুঁজে এনেছি, কিন্তু দুপাশেই হয়ে গেছে, খালি ভরা বাকি আছে, ভরলেই হয়ে যাবে, কিন্তু এনার্জিটা আর নেই, এনার্জি আর নেই, সত্যি এনার্জি আর নেই। খুব ভালো লাগতো যদি শাড়ি টাড়ির সাথে নেওয়া যায়, খুবই ভালো লাগবে। আমি এখানে পিছনে হচ্ছে কাপড় পেতে আর এটাও এইটাও এই গ্রাফটারির মধ্যে এটা করেছে, এটা উল দিয়ে সম্পূর্ণটা করা, এটা এটা খুলে গেছে জামদানির সাথে, ব্লু জামদানির সাথে মিলে পরে খুবই ভালো লাগবে জামদানির শাড়ির সাথে। আর এটা আমি আরেকটা ব্যাগে ছিল প্লাস্টিক এই সেটা ছিল হচ্ছে আমার আরেকটা ব্যাগের, ওখান থেকে খুলে এটা এই ব্যাগটার মধ্যে লাগিয়েছে, এটাও ওই ব্যাগটারই ছিল, এই ক্লিপগুলো ফেলে দিইনি, এটা নষ্ট হয়ে গেছিলো জন্য এটা রেখে দিয়েছি, রেখে এই ক্লিপ দিয়ে লাগিয়েছি, ক্লিপ বোতামগুলো দিয়ে। আর এই ভিতরে রেখে লাগিয়েছি এরকম একটা সুন্দর জিনিসে, যাতে এই ব্যাগটাকে আরও সৌন্দর্য বাড়িয়ে তোলে, যাই হোক এটা করা হলো। আর করেছিলাম হচ্ছে এখানে এসে এগুলা করেছি, এই এটা করেছি গুজরাটি ফুল দিয়ে, সেরকম আর কিছু এখানে করতে পারিনি, কারণ হচ্ছে এনার্জি লাগতো না, এনার্জি না লাগার কারণে আর কিছুই করতে পারিনি। ও আর একটা পুতির ব্যাগ বানিয়েছিলাম, পুতির ব্যাগটা অন্য আরেক দিনকে দেখাবো তোমাদেরকে, পুতির ব্যাগটা রেখেছিলাম, ওই একটা পুতির মানে আর কি কোথায় রেখেছি ভুলে গেছি, হ্যাঁ ওই ওই একটা পুতির ব্যাগ বানিয়েছিলাম, আর কি বানিয়েছিলাম আর কিছু বানাইনি মনে হয়, এখনও মনে পড়ছে না। আর ও আমি একটা গোপালের জামা বানিয়েছিলাম, শীতের শীতের জামা বানিয়েছিলাম, গোপালের হচ্ছে টুপি বানিয়ে দিয়েছিলাম গোপালকে, তো এইগুলো হচ্ছে বানিয়েছি, আর কিছু বানানো হয়নি সেরকম। তো চলো দড়িটা লাগিয়ে নিই, তারপরে হচ্ছে ছেলেকে পড়াতে হবে, তো আজকের ব্লগটা আর হচ্ছে বাড়াচ্ছি না। আর আমার যদি ব্লগটার মধ্যে তোমার কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিবে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা তাদের কাছে বিশেষ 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 অনুরোধ রইল, তোমরা প্লিজ দু তিন মিনিট দেখে
তারপরে সাবস্ক্রাইবটা করে দিবে আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিবে যাতে অল নোটিফিকেশনটিও অল করে দিবে যাতে তোমরা আমার ভিডিওটি সবার প্রথমে পেয়ে যাও। তো আজকের মতো টাটা।